দেখেই মুখ থেকে জল পড়ছে, তাই না? এখন যখন ভয়েস ওভার দিচ্ছি না, আহা হা হা, তো ডিডে কড়াই থেকে তুলে খেয়ে নিয়েছি। ফ্রিজে অল্প একটু মাংসের সলিড পিস ছিল, তা মা আমাকে দায়িত্ব দিয়েছে, যা যা এটা সদ্গতি করে ফেল। কি করা যায় ভাবতে ভাবতে বললাম যে চলো একটু চিকেন পকোড়াই করে ফেলি। প্রথমে চামচ দিয়ে কায়দা করে চিকেনগুলো মাখাতে যাচ্ছিলাম, তা ভাবলাম ভগবান যখন হাত দিয়েছে এই হাতটাই প্রয়োগ করি, তা হাত দিয়ে ভালো করে ঘেঁটে ঘুটে সুন্দর করে মেখে ফেললাম। কড়াইয়ে তেল গরম হতে টপ টপ করে ভেজে ফেললাম। একটা মজার জিনিস শোনো, বাড়িতে কর্নফ্লাওয়ারও ছিল না, ময়দাও ছিল না, তাই আটা দিয়েই মেখে ফেলেছি, তো ভালোই হয়েছিল খেতে। প্রথমবারে এই যে চিকেনটা যে তুললাম, এটা তো শুধু শুধুই আমি আর বাবা মা সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম তো এটাকে একটু ড্রাই চিলি চিকেন বানাই, তো তাই জন্য সব ভেজিটেবলস এভাবে দিয়ে একটু হালকা করে টস করে নিয়েছিলাম। তারপরেই সামান্য সয়া সস আর কেচাপ দিয়ে ভালো করে টস করতেই ব্যাস রেডি আমাদের ড্রাই চিলি চিকেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব শেষে লেবু রস দিয়ে ব্যাস খেয়ে ফেলো। এবারে খাবে নাকি? চলে আসো তাহলে। কি ভাবছো, গল্প করেই কাটিয়ে দিলাম? বললাম না কিভাবে তৈরি করেছি, স্ক্রিনে দেখো সব মেনশন করা আছে। আর চিকেনগুলো বলছে কিন্তু সাবস্ক্রাইব করো, সো সাবস্ক্রাইব।